বড় আপডেট রেল যাত্রীদের জন্য ইন্ডিয়ান রেলওয়ে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে জানিয়েছে 1 মার্চ 2026 থেকে বন্ধ হয়ে যাচ্ছে মোবাইল ইউটিএস অ্যাপ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পুরনো ইউটিএস অর্থাৎ আনরিজার্ভ টিকিটিং সিস্টেম অ্যাপ আর ব্যবহার করা যাবে না। এর বদলে শুরু হচ্ছে রেল ওয়ান সুপার অ্যাপ, যেখানে একসাথে পাবেন আনরিজার্ভ টিকিট, রিজার্ভ টিকিট, প্ল্যাটফর্ম টিকিট, সেশন পার আরো অনেক রেলওয়ে সার্ভিস ওয়াল ইন ওয়ান প্লেস। আর রেলওয়ের মতে এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হলো যাত্রীদের জন্য একটি মডার্ন, ফাস্ট, ইউজার ফ্রেন্ডলি ডিজিটাল প্ল্যাটফর্ম তৈরি করা। এখন অনেকের মনে প্রশ্ন আসছে যে আর ওয়ালেট ব্যালেন্স কি সেফ থাকবে? রেলওয়ে জানিয়েছে পয়েন্ট অন, আপনার সব টাকা সম্পূর্ণ নিরাপদ। আর পয়েন্ট টু, এগুলো রেলওয়ে অন অ্যাপে ট্রান্সফার বা ব্যবহার করা যাবে। এখন অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে শাটডাউনটা হঠাৎ, কিন্তু আসলে বলতে গেলে শাটডাউনটা হঠাৎ নয়। আগেও কিছু ফিচার যেমন বুকিং রেজিস্ট্রেশন ও সেশন পাস বুকিং ধীরে ধীরে বন্ধ করা হচ্ছিল। এবার 1 মার্চ থেকে পুরোপুরি বন্ধ হয়ে যাবে ইউটিএস অ্যাপ। তাই আর এখন দেরি না করে এখনই ডাউনলোড করুন প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে রেলওয়ে অন অ্যাপ, আর চালিয়ে যান আপনার টিকিট বুকিং উইদাউট ইন্টারাকশন। সর্বশেষে এটাই বলতে চাইবো, এই ধরনের রেলওয়ে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার আর ফলো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে রেলওয়ে অন অ্যাপ থেকে প্ল্যাটফর্ম টিকিট বা আনরিজার্ভ টিকিট, মানে খালদিপুর থেকে মালদা বা মালদা থেকে শামসি, এসব টিকিট নিজের মোবাইল থেকে কাটতে পারবেন ইউটিএস অ্যাপের মতো। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। ধন্যবাদ।